আমার বাজরিগর পাখি কলমি শাক খায়। এরা মূলত গরমের সিজনে কলমি শাক, দুর্বা ঘাস বেশি পছন্দ করে এবং হেলেঞ্চা শাক। আর শীতের সিজনে পালং শাক, পুদিনা পাতা, তুলসী পাতা এগুলো পছন্দ করে এরা। এটা আমার কলিজার টুকরা ছেলে নাফিজের প্রথম পাখি মিঠু এবং তার সঙ্গী, এবং পাশে আছে মিঠুর থেকে পাওয়া বুলু এবং তার সাথী। আর পাশেই আছে তাদেরই দলের সাদা পাখি। মিঠু এবং তার সঙ্গী 8টি ডিম পেড়েছে, ডিম দিয়েছে, ডিমে তা দিতেছে। বুলু এবং তার সঙ্গী 2টি ডিম দিয়েছে খাবার। চীনা বিভিন্ন রবি শস্যের বীজ এবং সূর্যমুখী ফুলের বীজ এগুলো তারা খেতে পছন্দ করে, এবং ছোটো ছোটো প্রকার ধান। এখন তারা কলমি শাক খাচ্ছে। পানির ফিল্টার, একজোড়া প্রাপ্তবয়স্ক পাখি প্রতি 2 মাস পর পর এরা 6 থেকে 10টি ডিম পর্যন্ত পারে। 4 মাস জন্মের 4 মাস পর এরা প্রাপ্তবয়স্ক হয়। এরা খুব নিজেকে গুছিয়ে রাখতে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মানুষ করে, যেমন মানুষ যে পানি পান করে এই পানি পান করে। এরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, ছুটোছুটি করে। 2টি পাখির মূলত প্রতি মাসে 1 কেজি খাবার লাগে। 1 কেজি খাবারের দাম হচ্ছে মাত্র 70 টাকা। বাজারে পাখির দাম একটি বাচ্চা পাখি 300 টাকা থেকে 500 টাকা পর্যন্ত। জাত এবং পাখির সৌন্দর্য, বয়স এসব হিসেব করে এদের মূল্য নির্ধারণ করা হয়। শীতের সময় পাখির বেশি মারা যাওয়ার প্রবণতা থাকে এবং গরমের দিনে এদের ডিম বেশি নষ্ট হয়ে যায়। এদের বাচ্চা যখন ফুটে কিছুদিন পরেই 1 সপ্তাহ কি 2 সপ্তাহ পরে আবার নতুনভাবে ডিম দেওয়ার সময় আসলে নিজের বাচ্চাকে এরা হাঁড়ি থেকে তাড়িয়ে নিচে নামিয়ে দেয়। এই হচ্ছে এদের ডিম পাড়ার হাঁড়ি এবং ওদের বাসা। যখন সময় হবে এরা আপনি এদের হাঁড়ি খুঁজবে, হাঁড়িতে যাবে। তাই প্রত্যেক খাঁচার ভিতরে উচিত আমাদের পাখি যখন পরিচর্যা শুরু করব, পালন করা শুরু করবো, তখন থেকেই হাঁড়ি দিয়ে দেবো এবং মাঝখানে লাঠি থাকবে এবং বিভিন্ন খাবারের পাত্র। আর হচ্ছে ক্যালসিয়াম, এই ছোটো বাটিটার ভিতরে ওটা দেখতে পাচ্ছেন। আমার কাছে আস্তটা নেই এই মুহূর্তে। ইটের গুঁড়া মাখানো ডিমের ছোলা মিশানো একটা খাবার পাওয়া যায় বাজারে, এটা ওরা খায়। মূলত এদেরকে যদি আপনি সপ্তাহে 1 দিন বা 2 দিন শাক দিতে পারেন, সপ্তাহে 1 দিন বা দেওয়াই ভালো, বা 2 দিনের বেশি দিতে হবে। কারণ এরা যদি বেশি শাক দেওয়া হয় তাহলে এদের স্বাস্থ্য খারাপ হয়ে অসুখ হয়ে যেতে পারে।
একজোড়া প্রাপ্তবয়স্ক পাখি 500 টাকা থেকে শুরু করে 1500-2000 টাকা পর্যন্ত বাজারে বিক্রি হয়। রানিং পাখি ব্রিডিং করে যে পাখিগুলো মূলত যারা ডিম পাড়ছে, বাচ্চা আছে, এরকম একজোড়া পাখির দাম বাজারে 600 থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত মূল্য আছে। আপনি চাইলে আপনার মহল্লার পাখির দোকানে খোঁজ করতে পারবেন, আশেপাশে যদি পরিচিত আত্মীয় বন্ধুদের কাছ থেকে নিতে পারবেন। তবে সবসময় খেয়াল রাখবেন, ইঁদুর, সাপ, বিচ্ছু, ব্যাঙ এদের কাছ থেকে, বেজি, অন্যান্য হিংস্র প্রাণী থেকে পাখিগুলো খুব সাবধান রাখবেন, কারণ এরা খুব ভীতু প্রাণী, ভীতু পাখির নিজের খুব ভীতু। এরা নিজেরভাবেই নিজেরা থাকতে খুব পছন্দ করে। রাত গভীর হলে এদের কাছ থেকে আলো সরিয়ে নেবেন, তাহলে এরা কিচিরমিচির বন্ধ করে দেবে। কিন্তু যখন এরা আলো পাবে বা পেটে খাবার থাকবে না, এরা দেখুন খুব জোরে জোরে আওয়াজ করে, হয়তো সে বিরক্তও লাগতে পারে, কিন্তু আওয়াজ বন্ধ করে একটাই মাধ্যম আছে, হয়তো আপনি এদের আলো বন্ধ করে দেবেন অথবা ঢেকে দেবেন, অথবা এদের যদি খাবারের দরকার খাবার দিয়ে দেবেন। খাবার দেওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন দৈনিক একবার পরিমাণ মতো করে একটি পাখির 3 টেবিল চামচ খাবার, বা আপনি অনুমান করে 1 মুঠো খাবার দিলেন, এই পরিমাণে খাবার দিলেন যাতে পরের দিন পর্যন্ত এরা খাবে। খাওয়ার পর খাবারের খোসাগুলি থাকবে, ওগুলিকে আপনি আলাদা একটা পাত্র নিয়ে ফু দিয়ে অথবা একটু ছেড়ে ওগুলি ফেলে দিয়ে নতুন খাবারের সাথে আবার মিক্স করে দিয়ে দিতে পারেন। পানি মূলত 2 দিন পরে এদের পানি চেঞ্জ হয়। শীতের দিনে 2 দিন 3 দিনে যায়, কিন্তু গরমের দিনে প্রতি 1 দিন পরই আমরা যে পানিটা খাই সেই পানিটা এদেরকে দেওয়া উচিত। আর এমন জায়গায় রাখবেন মানুষ চলাচল এবং অন্যান্য প্রাণীর চলাচল, শব্দ, এসব জায়গায় থাকতে এরা একটু পছন্দ করে। নিরিবিলি জায়গাতে রাখার জন্য আলো বাতাস, তবে মোটামুটি মানুষের সংস্পর্শ থাকাটা একটু ভালোবাসে। আপনি চাইলে এদেরকে খাঁচা ছাড়াও একদম শুরু থেকে হাতে নিয়েও পোষ মানাতে পারেন। একদম ছোটো থেকে যখন এরা এদের বাবা মা হাড়ি থেকে অন্য জায়গায় নামিয়ে দেয়, নিজের খাবার নিজেরা খেয়ে নেয়, আপনার খাবার নিয়ে টেনশন করতে হবে না। আর বাজার থেকে যে খাবারটা একটু ধুলা মিশানো থাকে ওই খাবারটা সহজে কিনবেন, ওটা পুরনো খাবার। খেয়াল রাখবেন যে চীনা যে লাল দানাটা বেশি থাকে, ধানের পরিমাণ প্লাস আপনার সূর্যমুখীর বীজের পরিমাণ বেশি থেকে ওই খাবারটি কেনার চেষ্টা করবেন। আর পরিষ্কার পরিচ্ছন্নের ক্ষেত্রে পরিষ্কার পরিচ্ছন্ন আলো বাতাসে এদেরকে রাখাটা সবচেয়ে ভালো, কারণ বৃষ্টির পানি যেন না ভেজে খেয়াল রাখবেন, বেশি রোদ্দুর না পড়ে। আর আপনি চাইলে আপনার বসবাসের ঘরের আশেপাশে রাখতে পারেন, বসার ঘরে রাখতে পারেন, অথবা বারান্দায় যদি সেফটি থাকে। দ্বিতীয়ত আপনি এদের যে ময়লাটা হয় পাখির খাবারের পর নিজেদের যে ময়লা হয়, এটা খাঁচার নিচে যে একটা প্লাস্টিকের ট্রে দেওয়া আছে, এই ট্রেটা আপনি সপ্তাহে 1 দিন বা 2 দিন এখান থেকে নিয়ে আপনার ওয়াশরুমে বা আলাদা জায়গায় নিয়ে আলাদা একটি ব্রাশ বানিয়ে নেবেন। ওই ব্রাশ দিয়ে হারপিক অথবা হুইল পাউডার দিয়ে আপনি এটা সুন্দরভাবে ধুয়ে পানি ঝরিয়ে আবার দিয়ে দেবেন। আর খাবার পাত্রগুলা কিছুদিন পর পর আপনি যখন মনে চাই পরিষ্কার করে দিলেন। তো পাহাড়ি অঞ্চলে বলা আছে এরা অস্ট্রেলিয়া এবং অন্য পাহাড়ি অঞ্চলে বেশি থাকে, বিশেষ করে বাংলাদেশের নেত্রকোনাতে বেশি পাখি দেখা যায়। অনেক সময় পানিও পছন্দ করে, কিন্তু পানিতে সহজে যায় না এরা। কোল মিশন খেতে আছে, কুচি কুচি করে কেটে দেওয়া আছে। একটি খাঁচাতে মূলত আপনি 1 জোড়া পাখি রাখবেন। পুরুষ পাখি এবং মেয়ে পাখি নির্ণয়ের ক্ষেত্রে
আমরা সাধারণত এদের গঠনগত দিক পুরুষ পাখি একটু লম্বাটে হয় এবং যারা জানে এদের কাছ থেকে জেনে নেবেন, শিখে নেবেন। আর এদের উপরের ঠোঁটটি বেশি কালোসে হয় সবসময়, যেটি ছেলে পাখি। হ্যাঁ, এই পাখিটা সবসময় এর উপরের ঠোঁটটা মেয়ে পাখিটাতে বেশি একটু কালো ধরনের হবে।